ভয়াবহ তুষারপাতের কবলে যুক্তরাজ্য, জার্মানি, রাশিয়া, ইউক্রেন সহ বিশ্বের বিভিন্ন দেশ। সোমবার তীব্র তুষারের কারণে যুক্তরাজ্যের উত্তরাঞ্চলে অনেক জায়গায় দেখা দিয়েছে বিদ্যুৎ বিভ্রাট। এছাড়া সড়কে বরফের কারণে আটকা পড়েছে শত শত যানবাহন। এদিকে তুষারের কারণে স্কটল্যান্ডে বন্ধ করে দেওয়া হয়েছে অনেক স্কুল। জার্মানিতেও অব্যাহত রয়েছে কয়েকদিনের টানা তুষারপাত। এতে প্রতিনিয়ত ব্যাহত হচ্ছে রেল, সড়ক ও আকাশ যোগাযোগ। মিউনিক বিমানবন্দরে ব্যাপকভাবে কমে এসেছে বিমান চলাচল। এদিকে গেল কয়েক দশকের মধ্যে রেকর্ড তুষারপাতের কবলে রাশিয়ার রাজধানী মস্কো। এতে বাতিল হয়েছে অনেক ফ্লাইট।